আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল লার্ন ইংলিশ উইথ মি। সেন্টেন্স কানেক্টরসের উপর আরেকটি শর্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্যে। চলো তাহলে শুরু করা যাক। ফর ফর কারণযুক্ত বাক্যাংশের আগে বসে থাকে, যেমন নোবডি লাইকস হিম ফর হি ইজ ডিসঅনেস্ট। দ্যাট উদ্দেশ্য বোঝাতে দ্যাট ব্যবহার করা হয়, যেমন হি ওয়ার্কস হার্ড দ্যাট হি ক্যান আর্ন মানি। দেন অ্যাডজেটিভের তুলনায় দেন ব্যবহার করা হয়, যেমন ফাহাদ ইজ টলার দেন সজীব। সামথিং ইজ বেটার দেন নাথিং। নো সুনার দিয়ে শুরু হওয়া কমপ্লেক্স সেন্টেন্সে দুটি ক্লজের মাঝে দেন বসে থাকে, যেমন নো সুনার হ্যাড দ্য রেইন স্টপড দেন দে স্টার্টেড দেয়ার জার্নি। অ্যাজ ডট ডট অ্যাজ এবং সো ডট ডট অ্যাজ সমজাতীয় ব্যক্তি বা বস্তুর তুলনায় ব্যবহৃত হয়ে থাকে, যেমন জেসমিন ইজ অ্যাজ বিউটিফুল অ্যাজ সেতু। দ্য পার্টিকেলস আর সো স্মল অ্যাজ টু বি অলমোস্ট ইনভিজিবল। দো এবং অলদো দুটি বিপরীতধর্মী অর্থযুক্ত ক্লজের মধ্যে লিঙ্ক স্থাপনের জন্য বাক্যের শুরুতে বা মাঝে ব্যবহৃত হয়ে থাকে, যেমন দো হি ইজ রিচ হি ইজ নট হ্যাপি। He could not reach his goal although he worked hard. In order to কোনো উদ্দেশ্যে বা লক্ষ্যে কিছু করা হলে বোঝাতে ব্যবহৃত হয়, যেমন in order to learn English you have to practice the 4 skills. He works hard in order to earn money. That's all for today. Thank you for watching my video.